হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো আমি জাত সুলতানা ড্রিমস ব্লগ থেকে আজ আমি আপনাদের একটি রিসেন্ট ঘটনার উপরে যে ভিডিও সেটা শেয়ার করছি। আজ একটা বৃষ্টির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। সেই বৃষ্টি আজকে 2022 সালের 5ই সেপ্টেম্বর দুপুর বলতে আফটারনুন 2:30টার দিকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে ঢাকা শহরের মোহাম্মদপুর এরিয়া, দক্ষিণ সিটি কর্পোরেশন, যেটা ঢাকা দক্ষিণ। তো আমি মোহাম্মদপুর থেকে 15 নম্বর ধানমন্ডিতে বাস স্ট্যান্ডে এসে নামবো, সেজন্য বাসে উঠলাম। তো বাসে ওঠার সময় হালকা দুই একটা বৃষ্টির ফোঁটা পড়তেছিল। মনে হচ্ছিল বৃষ্টি আসবে না, এরকম করে প্রায় বৃষ্টি ভাব করে আবার বৃষ্টি চলে যায়। এবছর তো বৃষ্টিই হয়নি, বর্ষাকাল চলে গেছে, বৃষ্টির কোনো ছিটাফোঁটা চিহ্নও দেখি নেই। বাট আজকে এত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কল্পনাও করা যায় না এই সময়ে এমন বৃষ্টি হবে। তো আজকে বৃষ্টির যে ফোঁটাগুলো ছিল, কি ভীষণ বড় বড় ফোঁটা, আর এত স্পিডে বৃষ্টিগুলো নেমেছে যে আপনার 10 থেকে 15 মিনিটের ভিতরে যে 15 নম্বরের ভিতরে যে গলিগুলো ছিল সবগুলা পানিতে সয়লাব। পানিতে কী হয়েছে, পানিতে মনে হচ্ছে যে এটা এখন রাস্তা আর দেখা যাচ্ছে না, এটা একটা খালের মতো হয়ে গেছে। আমি 15 নম্বরের ভিতরে আপনাকে দেখাতে পারি না, এটা দেখানো দরকার ছিল যে প্রায় হাঁটু পানি হয়ে গেছে ভেতরে। তো আমি তখন দাঁড়িয়েছিলাম, এত প্রচণ্ড বৃষ্টি, সেই বৃষ্টির ভিতরে আমি একটা মলের সামনে দাঁড়িয়েছিলাম, একটা শপিং মলের সামনে দাঁড়িয়েছিলাম। ভিতরে না, ঠিক ওই শপিং মলের যে বারান্দা আছে, বারান্দার সামনে দাঁড়িয়ে ভাবলাম যে এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টি আজকে এই বছরে 2022 সালের ভিতরে আর এমন বৃষ্টি হয়নি। ঠিক আছে, আমি বৃষ্টির এই ঘটনাটা স্মৃতি হিসেবে আমি রেখে দিব, তাই আমি এটা ভিডিও করলাম। তো সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখন দাঁড়িয়েছি ধানমন্ডি 15 নম্বর বাস স্ট্যান্ডের উপরে একটা শপিং সেন্টার, ইউনিমার্ট শপিং সেন্টারের সামনে। তো সেখান থেকে আমি কিছুক্ষণ ভিডিও করলাম। এরপর আমি ভাবলাম যে বৃষ্টি হয়তো থামবেই না, আমার এখন বাসায় চলে যেতে হবে, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। তো আমি ভাবলাম যে ওভারব্রিজটা দিয়ে আমি ওই পাশে গিয়ে যদি রিক্সা পাই, রিক্সা নিয়ে আমি বাসায় চলে আসবো। রিক্সা নিলেও লাভ হবে না, বৃষ্টিতে ভিজতে হবে। তারপর রাস্তাঘাটের কী অবস্থা বুঝি নাই, যে ভিতরে আবার পানি জমে গলিতে। তো সেই জন্য ভাবছি যে আমি চলে আসি। তো আমি সেই জন্য ওভারব্রিজের উপরে উঠতেছিলাম। তো ওভারব্রিজ থেকে যে রোডগুলা আর বৃষ্টিটা এত সুন্দর দেখা যাচ্ছিল, তো আমি কিছুক্ষণ দাঁড়ালাম এবং কিছুক্ষণ দাঁড়িয়ে আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও আমি রেকর্ড করেছি। মনে রাখার মতো বৃষ্টি পড়েছে এবার, স্মৃতি হিসাবে আমি এটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, এবং আপনারাও আপনাদের শেয়ার করে রেখে দিতে পারেন আপনাদের টাইমলাইনে। খুবই সুন্দর দৃশ্য, চমৎকার বৃষ্টির একটা দৃশ্য আজকে দেখা যাচ্ছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে,
গাড়িগুলা কিছুক্ষণের জন্য হয়তো থেমেছিল, তারপর আবার ধীরে ধীরে চলতে শুরু করেছে। দেখেন রাস্তায় কত গাড়ি, লোকজন গাড়ি থেকে কেউ না পারলে কেউ নামছে না গন্তব্যে। বৃষ্টি